রাত 12টা। এখন এখানে ছাতু গোলা হচ্ছে। অ্যাকচুয়ালি ফাইনালি আমাদের অর্ডার এলো, গাড়ির সামনে দাঁড়িয়ে শুভ গেছে পিক করতে। দেবো না, সাথ দেবো না। কি স্বপ্ন দেখেছো রাতে? ভোরে কি স্বপ্ন দেখেছো বাবা না আজকে তুমি? হ্যাঁ, মা, মা, লজ্জা লজ্জা, মা, লজ্জা লজ্জা। ই বাবালে, কি হচ্ছে? বারবার করে পুদু। সবাই তো কি বলবে? সবাই কি বলবে? হ্যাঁ, কি বলবে? সকালে হচ্ছে গরম গরম রুটি আর আলুর তরকারি। মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আনাদার ব্লগ, ওয়েলকাম ব্যাক টু আওয়ার লাইফ প্রজেক্ট। আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এইদিকে শুভ নিচে দোকানে চলে গেছে, আর পুচকা আবার ঘুমিয়ে গেছে। উঠেছিল ধরে খেলে দিলে আবার ঘুমিয়ে গেছে। আর এখন আমি আর মুনু একটু টুকটাক ঘর টর গুছিয়ে টুছিয়ে তারপরে কাজে দুপুরে আবার লাঞ্চ করতে যাবো। এই কি বলবা? কোনো বক্তব্য আছে সকালবেলা উঠে? ও বাবা, তো ভাবুক হয়ে গেল। এই দু এখন এখানে দিব্যি আর আমি শুয়ে আছি। এই যে এই সিক্স প্যাক দেখাবে না। এই যে কি তোদের মধ্যে কি হচ্ছে আমি জানতে চাই, কি হচ্ছে? বলে দাও তো কি হচ্ছে আমাদের মধ্যে, বলে দাও। এইগুলো কি চোখে চোখে এত কথা? কি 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 সকালবেলা উঠে সবার চক্কা বক্কা খেতে ভালো লাগবে? একটু পরে বাবা আসবে, সে চক্কা বক্কা করবে। সকালবেলা এক রাউন্ড পিপি করে, মা এক রাউন্ড করে। তোমার তো খুব ভালোই লাগে না? হ্যাঁ, দারুণ লাগে, খুব ভালো লাগে। মনুর গা হাত পা কেমন ব্যথা আগে বল আমাকে। বাবা, মারাত্মক ব্যথা। রোজ সকালবেলা মনু এখন হাঁটতে যাচ্ছে, দৌড়াতে যাচ্ছে। মারাত্মক মানে বলার মতো না, বসতে আমি উঠবো কালকে ভোরবেলা উঠে, তোরা সকালবেলা হাঁটার আউটফিটটা দেখাবো যে তুই আউটফিটগুলো কি সেই সেই পরিস। নমস্কার। চক্কা পক্কা করে দিল। আর ও দেখো দিব্যি, এগুলো বেশ ভালো লাগে। ভালো লাগে না? ব্যাস দাও এবার চুল ভালো লাগে, চুল নাও আরো চক্কা পক্কা করো প্রতিশোধ। চকা পাকা, চকা পাকা। খুব খুশি। হ্যাঁ, দিব্যতে হামপকে অ্যাকাউন্ট চলছে আজকে। আমাদের ইচ্ছে হচ্ছে হামপকে অ্যাকাউন্ট দেখতে দুজনের, তাই জন্য দেখছি। আগে যেটুকু সময় পাওয়া যায় একটু টুকটুক করতে করতে কাজ করতে করতে দেখা হবে। পুরো দিনের মুভি বেশ ভালো লাগে। পিপির এক রাউন্ড হয়ে গেল, এবার বাবার এক রাউন্ড। কি দোলো খাচ্ছিলে তুমি? পেটু ভরেছে? হ্যাঁ, হয়েছে। কপালে আবার হচ্ছে রে। দুদিন বলেছিল আমার কপালটা হচ্ছে, তোর ঘুরে আসছে। কি যে হচ্ছে আমি ফোন ইয়েকে দেখিয়ে নি, স্ক্রিন দেখিয়ে নি, চার্জ দেখি আর হবে না। দেখবে তোমাকে বাবা।
রে এত রাখতে থাকাতে এত এই করছে চাইল্ড সিগন্যাল এত থাকাতে কি পাই তোমার পাই এ ও এখানে মাল কবে ঢুকছে কালকে কালকে বাবা মারা আসবে ঠিক আছে ঘুম পাওয়াটা ভালোই শিখে গেছে বাবা এখন একটা পুচকা স্নান হয়ে গেছে শুভ পুচকা ঘুম পাড়াচ্ছে এদিকে মনু স্নান করতে আছে আমি এখন স্নান করে উঠতে পারিনি রান্নাবান্না কমপ্লিট এরপরে পুচকা ঘুমালে স্নান করতে যাবো দেন এসে খাবো সবাই মিলে মিশন চলছে প্রায় কমপ্লিট এখন 1:30 আমার স্নান হয়ে গেছে শুভ পাঁপড় নিয়ে এসছে আবার গরম গরম পাঁপড় ভাজবো তো একসাথে খেতে বসবো এদিকে পুচকাকে তো স্নান করেই দিয়েছি একটু অনেকক্ষণ আগেই করিয়ে পুচকা এখন ওদিকে খেলছে শুভর সাথে আজকে দুপুরে মেনুতে হচ্ছে ডাল লাউ দিয়ে পাঁপড় ভাজা আর পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট এবার পুচকা থেকে চিল্লার চোখে ঘুম পাড়াবো আর ওইদিকে ভিডিওটা এডিট করবো এখন আর এডিট করে আপলোডে বসাবো কারণ কিছুটা হয়ে গেছে কিছুটা বাকি আছে ওটা বাকিটা করে আপলোডে বসাবো বাজে এখন 5:30 আজকে কেমন একটা লেজি লেজি সন্ধ্যা কাটছে মানে সারাটা দিন একটু লেজি লেজি লাগছে হয় মাঝে মাঝে এক আধ দিন এরকম অনেক দিন পর পর তো কিন্তু ঘুমাতে আর পারছি না যখনই কাজটা সেরে এই ঘুমাতে যায় তখন পুচকোটে যায় যখন আমার কাজটা তখন ঘুমায় এই হচ্ছে পুচকা তো উঠে গেছে এদিকে তো আজকে ফুচকার বাবা ফুচকার পিসি সবাই ঘুমাচ্ছে আর আজকে সবাই একটুখানি ল্যাদ হয়ে গেছে যাই হোক আর এদিকে ফুচকা চিল্লাচ্ছে ওই যে ছেড়ে এসছি তাই ওই যে এখন আমার শুভ উঠে গেল যাই হোক এই হচ্ছে কাটছে আজকে এখন আমি ভাবছি একটু ঘুম তো হলো না একটু শুয়েছিলাম রেস্ট হালকা একটু রেস্ট হলো আর ওইদিকে ব্লগটা আপলোড করে এডিট করে বসেই দিয়েছি আপলোডে আর আমি এখন একটু চা করতে যাব চাটা মাস্ট মানে চা ইজ লাইফ এই বিশেষ করে লেজি দিনগুলোতে আরেকজনকে দেখ কি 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 দেবো কি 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 বলো কি ঝিঙ্কা পোকা ব্যাপারটা একটু দেখো কি রে আর একটু দেখ চকা পাকা করে দেবে একদম চকা পাকা করে দেবে পা উঠিয়ে গেছে দেখো কি রে কি পোজ না আর ছাড় আমার ছাড় কথা বলবো না তোর সাথে যা বাচ্চা এখন সন্ধ্যে 7:30 শুভ দিকে আবার চপ নিয়ে মুড়ি নিয়ে এসছে চানাচুর নিয়ে এসছে অনেকদিন বাদে আর একটু মুড়ি খাওয়া হবে আমি এবার একটু চা বানাবো এখন সন্ধ্যার চপ আলুর চপ আর স্যান্ডউইচ এই মুড়ি দিয়ে পেঁয়াজ দেখতে মনে হেভি করে মেখেছে একজন ওখানে বসে বসে টিভি দেখছে নিশ্চয়ই আমি চাটা যে বসিয়েছিলাম ওটা হয়ে গেছে ওটা নিতে ওটা এখন বেড়ে নিয়ে যাবো মুড়ি দিয়ে চপ দিয়ে চা দিয়ে লাভলি কম্বিনেশন মুড়ির আড্ডাটা বেশ ভালো জমবে তিনজন মিলে একসাথে বসে চা আমার রেডি চা চা নে কি তুমি চা খাবা কি না চা দেবো না তোমাকে দেবো না চা দেবো না এই যে এদিকে তাকাও এদিকে তাকাও
করো করো তুমি যেরকম করো। এটা কি নতুন শিখেছো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এটা কি নতুন শিখেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি? ও বাবা এগুলো কি নতুন শিখেছো? ওরে বাবা, এটা কি হয়েছে কি হয়েছে? ও চলে গেল আপনি মুখে না। রাত 12টা, এখন এখানে ছাতু গোলা হচ্ছে। অ্যাকচুয়ালি রেনি ওয়েদার দেখে বেশ ভালো লাগছে ওয়েদারটা, তাই জন্য ভাবলাম রাত্রেবেলা আর কিছু বানাবো না। রাত্রেবেলা রোল অর্ডার দিয়েছিলাম, এই জন্য লেসের থেকে রোল অর্ডার দিই। আমার পানির রোল, দুজনে এগ রোল। সেই রোল এখন এসে পৌঁছায়নি, পৌঁছাবে কিনা জানিও না। তাই আর আশা ভরসা সব মাটিতে মিশিয়ে এখন আমরা ছাতুর শরবত বানাচ্ছি, ছাতু খাচ্ছি রাত 12টার সময়। ফাইনালি আমাদের অর্ডার এলো, বাড়ির সামনে দাঁড়িয়ে শুভ গেছে পিক করতে। ফাইনালি আমাদের অর্ডার এলো নাকি রাত 1:45টার সময়। 1:45 কল্যাণীতে ডেলিভারি হচ্ছে। ও মা, তো কি এখন মনুকে জাগানো হচ্ছে খাওয়ানোর জন্য। চলে এসছে আমাদের রোল। ঠান্ডা হয়ে গেছে, তারপরে ঠান্ডা জল হয়ে গেছে শিওর। এত সুন্দর হাওয়া দিচ্ছে না আজকে, এখানে বসেই আছি, হেভি ফুরফুর করে হাওয়া দিচ্ছে। সবাই মিলে তাই এখানে বসে গল্প করছি, আড্ডা মারছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে তো আবার শুভর দোকানে মাল আসবে, এই জন্য অনেক প্রিপারেশন আছে, ফটাফট করে উঠে সব রেডি করতে হবে। তো দেখতে থাকো, কন্টিনিউ আওয়ার লাইফ প্রজেক্ট। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল দ্যাট টেক কেয়ার, বাই।